কৃষকের মুরগিগুলো কম ডিম দিতে শুরু করে। কৃষক চিন্তায় পড়ে যায়, এখন কি করা উচিত? সে বাজার থেকে কিছু নকল ডিম নিয়ে আসে এবং সেগুলো মুরগির ঘরে রেখে দেয়। মুরগিরা ভাবল অন্য মুরগিরা হয়তো বেশি ডিম দিচ্ছে, তাই তারা নিজেরাও বেশি ডিম দেওয়া শুরু করে। কৃষক খুশি হয়ে যায়। কিন্তু একদিন যখন মুরগিরা বুঝতে পারে যে ডিমগুলো নকল ছিল, তারা রেগে গিয়ে সব নকল ডিম ভেঙে ফেলে এবং এরপর আর একটিও ডিম দেয় না। কৃষক খুবই দুঃখ পায়, সে কাঁদতে শুরু করে। আর তারপর কেউই লাইক সাবস্ক্রাইব করে না।